Hello, welcome to my channel. In this video, I am going to review Mr. Phukrahin Son's new song Fly High. Fly High ke review korte jacche. Honest review hobe. To Fly High gaan ta ami age ekbar mane 12tar dike ekbar shunechi. Ekhon shondhe 6ta baje. To thik ache. Ekhon ami gaan ta ke review korte jacchi. Honestly bolte hole je honestly ekta kotha je amar Phukrahin Son mane Abhishek-er voice khub ekta pochondo na. सरि अभिषेक फैन मारधर कर जेवना तो वॉइस अतटा पचंद ना हमार निश्चय वॉइस खूब पचंद माने निश्चय वॉइस सुनले मन है जे कोनो आर्जेर वॉइस सुनछि आमी आमरा बेशी हाट ना बके एखन भिडियोटा देखी और रिव्यू करी ओके चलो लेट्स गेट स्टार्ट दिस भिडियो देखो म्यूजिक भिडियोर जो सिसटेमटा हय ता आमी खूब एकटा बुझिना कारण अवश्य हमें अतटा बड़ो हई नहीं एक म्यूजिक भिडियो एक्ट करार मत समथिंग लाइक दैट म्यूजिक भिडियो कन्सेप्ट खूब भल लागे ना कारण कारण हे जिनिसटा एकटु एक्सट्रा बाड़ानो चाड़ानो थाके जदि कोनो म्यूजिक भिडियो एकटु सिम्प्लिफाइड हय बा अत बेशी मेकअप अत बेशी लाइट अत बेशी हाउमाउ खाउ टाइप आई नो यू नो व्हाट आई मीन एक्चुअली एकटु बेशी बेशी जिनिसपत्रई थाके नट सिम्पल तो सिम्प्लिसिटी जो रखा जाए तो भल लगे और जेटा देखाना है एक हाईफाई देखाना है तो गान देखे सुनी कि बोलते अभिषेक देखा जा इनडोर लाइटे सानग्लास पड़े बस लोके पागल पागल रिव्यू करते चलो ठीक है असुविधा नहीं माइंड इट घर पे बोल दिया आऊंगा मैं रात तक हाईवे पे स्पीड लिमिट तोड़े गाड़ी मेरी फुल्ले सारे जानते ना गाड़ी रोकी आज तक ये बाबा ये घंटा मैं शुरू से सुनना शुरू कर लम कि बोल से हाईवे पे स्पीड लिमिट भांगबो पुलिस जखन डांडा मारबे तखन तुम्ही बुझते পারবে কি হয় আর মাস্ক নেই কেন হ্যাঁ মাস্ক ছাড়া গান হচ্ছে এগুলো কি এগুলো কোন ধরনের অসভ্যতা ऐसा नहीं चलेगा बाबूआ एकदम ऐसा नहीं चलेगा लौंडे जिगरी ना भाई बस कहने के कल से जिम चालू सुबह बोले रहने दे कल থেকে জিম শুরু করবে বল সকাল বলছে আর করব না এই জন্যই আমার এই অবস্থা ও আমার ভাইয়ের মতো এরকম ও বলতে পারে এই কথাটাতে আমি সমর্থন করি দেরি করে উঠলে এটা হয় शाम की गेड़ी भाई बाइकों पे मारेंगे बाल पूरे सेट बेड़े हेलमेट हेलमेट नहीं डालेंगे चाहे हेलमेट नहीं डालेंगे हेलमेट ना दिए मास्क ना पड़े स्पीड ब्रेक स्पीड लिमिट जो भेंगे फिली हमें हाईवे ते पुलिस 10 लाख टाका चालान काटबे आमार काछ थेके जाइ हो ओर ओखाने पुलिस हय तो भालो आई डोंट नो दिल्ली पुलिस केमन किन्तु আমার আশেপাশে পুলিশ এই সমস্ত কারণে খুব চালান কাটে এটুকু আমি জানি নি ডালেঙ্গে কুন্ডি বন্ধ নাইট শে লাগা ফির সে দোস্ত মেরে ভাই জিনসে নেবার সারে কিল সে ব্যাগ ওভারলোড বোতলে জো খড়কি উপর চড়ে ঠসা দেখে বড়ি মুশকিল সে সেলফ মেড কিসি তোমার বাবাই তোমাকে বাড়িতে ঢুকতে দেবে না অভিষেক অ্যাকচুয়ালি অভিষেক আমার আমারই বয়সী তাই আমাকে তুই তুয়ারি করতেই পারি তো তোর বাবাই তোকে বাড়িতে ঢুকতে দেবে না কারণ তুই যদি বোতল জড়িয়ে এরকম ভাবে আসিস কারণ বাইক নিয়ে হেলমেট ছাড়া চললে তুই অলরেডি অর্ধেক হয়ে আসবি তো বাবা ঢুকতে দেবে না বলবি সোজা হসপিটাল যা কে আগে না ঝুকরা দেখে কমিটমেন্ট কবি ভি না মুকরা সিনেমাটোগ্রাফিটা কিন্তু আমার পছন্দ হয়েছে লাইটিংটা রিপোর্টার জেসা জাদুগর লড়কিও পে বান্দা ওয়েসে ডিসেন্ট বস নাম সে হি ফুকরা এ হ্যারি পটারের মতো জাদু করবে লড়কি फायदा है आई थिंक वो खूब बड़ो सर एक सिंगल तरक हैरि पटारे मत जदू कर कारण जदू छाड़ा और किसते
লড়কি আসছে না, যাই হোক এটা এটা আমার বলা উচিত না, তো কারণ এই জিনিসটা একটু আলাদা রকম, তাই জন্য এই জিনিসটা নিয়ে কথা বলবো না। আর সানগ্লাস পরে কথা বলতে আমার নিজেকেই কেমন অদ্ভুত ধরনের লাগছে, আমি জানি না আমার দেখতে কেমন লাগছে, আমি জানি প্রত্যেকে ভিডিওটা দেখে হাসছে, সো ঠিক আছে আমারও এই গানটা শুনে খুব হাসিই পাচ্ছে। এবার সত্যি সত্যি এটা এটা একটা কথা আমি একটু আগেই বললাম যে আমার গলার আওয়াজটা খুব একটা পছন্দ না, তো আমার ওর ভাইয়ের গলার আওয়াজই বেশি পছন্দ, মানে টিগার ডিনসনের নিশ্চয়। Fly high, मोटे होते खर्च तभी रहूं हाई फाई। मोटे मोटे खर्च तभी रहूं हाई फाई। माँ गो, अमर कैसे इन तू खर्च रच्चा कोरे दिश भाई। Yeah, one and only DRG. Yeah, ay, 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 ay. Dashboard ch paye ne bank rolls teri seli mainu ratanu kar di blank calls onek jaygay punjabi words use kora hoyeche karon ami to punjabi bujhi na to ami she words gulo khub ekta bujhte parchi na to let's go ki bolte jaycha arekbar dekhe nao ja dashboard vekar de dashboard meri thoughts hagi new par hagi a gang oh same yaar oh hi same crew pave needs view kati chale slow par pach di tez pace tube assi halle nahi ho rakhe body guard par phir bhi char gaddiyan karan sanu chase kyun kare chase lage tez hai ke decent bache playlist vich maar body guard nahi char gaddiyan ke chase chatti gaddiyan lati kar de jo sade agge ha pad ke doctor ho ta kar de de funny lage hamare kaan mein pura bana swing mein bhag mein gaadi chase kar teri in the go hai ka show off আর চশমা পরে ওকে সত্যি কার্টুনের মতোই লাগছে, আমি খুব খারাপ কথা বলছি কার্টুন শব্দের फिर भी हेटर रोक के करियर खाऊं भर पेट घर से निकलना हुआ थोड़ा मुश्किल देख मुझे जमा होते सड़कों पे लड़के মানে ও বলছে যে ও শো আপ করে এক্সট্রা এক্সট্রা। এবার বলো তুই সিঙ্গেল আছিস, সিঙ্গেলই থাকবি। ঠিক বলছে যে ও খুব হাম্বাল, সত্যি আমার ওর ভিডিওস দেখে, আমি পার্সোনালি তো মিট করিনি কিন্তু ওর ভিডিওস ওর কথাবার্তা শুনে মনে হয় যে ও খুব হাম্বাল। ও লাস্ট পার্টটা আমার ভালো লাগলো কারণ তার আগের কথাগুলোতে আমার হাসি পাচ্ছে, তো হ্যাঁ ও সত্যি আমার মনে হয় ও নিশ্চয়ই এরা দুজন খুব হাম্বাল মানুষ। আর প্রেরণা দিদির গল্প আমি খুব একটা জানি না, তো এদেরকে দুজনকে দেখে আমার হাম্বালই মনে হচ্ছে। তো এখন আমি চশমাটা খুলি, খুলে আমার চশমাটা পরি, নাহলে আমাকে পুরো কানাই লাগছিলো। দ্যাটস বেটার, এবার আমি সব কিছু একটু ফর্সা ফর্সা দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি আমার পছন্দ আমার ক্লাসিক্যাল জিনিসপত্রই বেশি পছন্দ, সেটা ক্লাসিক্যাল মিউজিক, মানে অ্যাকচুয়ালি একটু পুরোনো ধরনের মিউজিকের যে মেলে মানে যে টিউনটা থাকে, আর আমার মেলোডি একটু বেশি পছন্দ, তো এটাতে তো একদমই মেলোডি নেই আমি যতদূর বুঝি, কিন্তু মিউজিকটাতে আমি 10-এর মধ্যে, অ্যাকচুয়ালি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে আমি 10-এর মধ্যে 6 দেব। আর যে কথাবার্তাগুলো বলেছে সেই কথাবার্তাগুলোকে 10-এর মধ্যে 7 দেব। কতটা ফানি এই গানটা, সেই ফানি হওয়ার জন্য এই গানটাকে আমি 10-এর মধ্যে 9 দেব। সো ওকে, এটাই হচ্ছে আমার রিয়াকশন ফ্লাই হাইতে। তো ফ্লাই হাই তোমরা দেখো, দেখে হাসো, কী রিয়াকশন হলো আমাকে ইনস্টাগ্রামে ট্যাগ করো, ট্যাগ করে জানাও। আর যদি তোমাদের মনে হয় এটা তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে দাও ভিডিও আপলোডের 1 ঘন্টার মধ্যে, তাহলে একটু ইউটিউব ভিডিওটাকে প্রমোট করে আর কি। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং গাইস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। বাই বাই।